বৃষ্টি আসে এক রাজকীয় দিগ্বিজয়ী বীরের মতো। শুষ্ক চাতকের বুকে যেন মেঘমল্লার রাগে সুধা ঢেলে দিতে। তপ্ত ধরণীর ধুলোমলিন ললাটে এক পশলা শান্তি স্নিগ্ধ পরশ বুলিয়ে দিয়ে সে যেন কিছু না বলা কথা বলে যেতে চায়। তাই তো কিছু কথা থাকে যা শুধু বৃষ্টির দিনেই বলা যায়। কিছু অনুভূতি থাকে যা মেঘের ডাক আর মাটির সোধা গন্ধে আরো গভীর হয়ে ওঠে। আজ আমরা দুজনে মিলে শোনাবো এক মেঘপিয়নের চিঠি, যেখানে আছে রোদ্দুর এড়িয়ে বৃষ্টিতে ভিজে যাওয়ার এক নিঃস্বার্থ গল্প, আর জানলার কাঁচে এঁকে যাওয়া বৃষ্টির রূপকথা যেন কোনো প্রেমিকার ডায়েরি থেকে ঝরে পড়া জলের অক্ষর। বাইরে খুব মেঘ জমেছে। শ্রাবণের গর্জন যেন বন্দি পাখির শিকল ভাঙার গান। দিনের আলোটাও কেমন যেন ম্লান হয়ে আসছে। সব সমীকরণের বাইরে তবে কি বৃষ্টি ভেজা কোনো বাঁশির গোপন আহ্বান? তবে কি সে আসছে? বৃষ্টি তুমি ভালোবাসো? জিজ্ঞেস করলাম তাই। মুচকি হেসে সে তাকালো জানালার ওপারটায়। বাইরে তখন মেঘের ডাক, আলোটা বেশ স্তিমিত। হঠাৎ এমন প্রশ্ন শুনে সে এক নিমিষে বিস্মিত। বাসি তো, বৃষ্টি আমি খুব ভালোবাসি। উত্তর দিলাম তাকে স্নিগ্ধ মৃদু স্বরে, যেন কত চেনা গল্প জমা আছে বুকের ভেতরে। চোখে আজ হাজার স্মৃতির আলতো আনাগোনা। জালনা বেয়ে নামছে তখন প্রথম জলের কণা। কেন ভালোবাসো? কি এমন আছে ওই মেঘের দলে? জিজ্ঞেস করলাম হাতটা রেখে আলতো ছোঁয়ার ছলে। সবাই তো চায় রোদে রোমে নিজেকে গুটিয়ে নিতে। তুমি কেন ভালোবাসো ভিজতে এমন অবেলাতে? সে তো আলতো ছোঁয়ায় ভিজিয়ে দেয় সারা গা। বিনিময়ে তো বৃষ্টি কখনো কিচ্ছুটি চায় না। নিঃস্বার্থ সে আদর, ভারী অদ্ভুত তার টান। শুনছ না, বৃষ্টি হওয়ায় বাজছে মিষ্টি সুরের গান। রোদের বুকে কেবলই আছে তপ্ত কাব্য কথা। বৃষ্টি কিন্তু আলতো করে ধুয়ে দেয় সব ব্যথা। কারো চোখের জল লুকাতে করছে নেই কেউ। বুকের ভেতর জাগিয়ে তোলে শান্ত নদীর ঢেউ। বাইরে তখন ঝমঝমাঝম নামলো শ্রাবণ ধারা। আমরা দুজন ঘরের কোণে শব্দহীন বাক্যহারা। চায়ের কাপে উঠছে ধোঁয়া, মন কেমনের গন্ধ। আকাশ জুড়ে চলছে যেন এক রূপকথার দ্বন্দ্ব। বললাম, তবে চলো না ভিজি, হোক না কিছু ভুল। বৃষ্টি তখন আলতো বাতাসে ছুঁয়ে দিল তার চুল। বলল সে হাসি মুখে, আজকে না হয় হারাই, সকল ব্যথা ভুলে চলো দুজনে বৃষ্টিরই গান গাই। এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন দিনে মন খোলা যায়, এমন মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়, এমন দিনে তারে বলা যায়। শ্রাবণ মেঘের আকাশ চিঠি পাঠালো কোন দূর দেশে। বুকের ভেতর মেঘ পিয়নে ভিজল শহর অবশেষে। মেঘবালকের অশ্রুগুলোই ঝরছে বুঝি টুপটাপ, ধুয়ে দিতে চাইছে বৃষ্টি জলে ধরণীর সব মনস্তাপ। আকাশ তখন একলা কবি, লিখছে মেঘের মহাকাব্য। বজ্রভেরীর তানে তানে জানাচ্ছে তার যা কিছু নব্য। গাছের পাতা নর্তকী সব নাচছে দারুণ হিল্লোলে। মাটির সুবাস ব্যাকুল নদী বইছে খুশির কল্লোলে। জানলা ধরে মেঘবালিকা আঁকছে আঁকিবুকি আলপনা। বৃষ্টি তখন রূপকথারই একলা চলার এক কল্পনা। সবুজ পাতায় মুক্তদানা হাসছে চেয়ে খিলখিল। বৃষ্টি যেন জলছবি এক ফুলের সাথে তার দুরন্ত মিল।
তপ্ত ধরণী যেমন চাতকের মতো বৃষ্টির অপেক্ষায় থাকে, ঠিক তেমনি একটি তৃষার্ত হৃদয় ব্যাকুল হয়ে খোঁজে তার প্রিয়জনের স্নিগ্ধ পরশ। তপ্ত বুকে নামুক তবে শ্রাবণ ঝরার গান, মেঘের চিঠির অপেক্ষাতে চাতক আকুল প্রাণ। এক পশলা বৃষ্টি হয়ে আসবো তোমার দেশে, ভিজিয়ে দেবো শান্ত মায়ায় স্নিগ্ধ ভালোবেসে। বুকের ভেতর জমুক এসে কাজল মেঘের ভিড়, তোমার পরশ ছুঁয়ে থাকুক হৃদয়পুরের নীর। বৃষ্টি নামুক দুই হৃদয়ে, কাটুক ব্যাকুল বেলা, ভিজুক শহর হৃদয় জুড়ে নামুক মেঘ বৃষ্টির খেলা। মেঘলা আকাশ আর রিমঝিম শব্দ যেন দুটি হৃদয়ের নীরব কথোপকথন। যেখানে ভাষায় স্তব্ধ হয়ে যায়, সেখানে বৃষ্টি হয়ে ওঠে অনুভূতির প্রধান মাধ্যম। তপ্ত ধরণী যেমন চাতকের মতো বৃষ্টির অপেক্ষায় থাকে, ঠিক তেমনি একটি তৃষ্ণার্ত হৃদয় ব্যাকুল হয়ে খোঁজে তার প্রিয়জনের স্নিগ্ধ পরশ। জানলার কাঁচে জমে থাকা বৃষ্টির প্রতিটি বিন্দু যেন এক একটি না বলা গল্পের জলছবি, যেখানে প্রতিটি ফোঁটায় মিশে থাকে প্রিয় মানুষের নাম। চোখ ছুঁয়ে বৃষ্টি এলো, ভিজিয়ে দিল বুকের উঠোন। অথই জলে বৃষ্টি ফোটায় গল্প লেখার সমীকরণ। ঠোঁট ছুঁয়ে গড়িয়ে পড়ে কাঁচরঙা জলের ধারা। বেহাগ বুকের মধ্যিখানে অবাধ্য প্রেম আত্মহারা। বৃষ্টি ঝরা পাতার সুরে আদিম প্রেমের আস্ফলন। আঙুলগুলো চুলের ভাঁজে আদর রাখে বৃষ্টি যখন। জল ভেজা সেই ঠোঁট ছুঁয়ে যায় সিক্ত আঁখি পরশ রেখে। ভিজিয়ে গেল বৃষ্টি এসে নীলম্বরী শাড়ি দেখে। আসছে শ্রাবণে এসো আবার, মেঘ পিয়নে দিলেই ডাক। অভিমানের চোখের পাতায় ভালোবাসার গল্প থাক। মেঘের ডানায় একলা আকাশ, মন কেমনের গান। শ্রাবণ ধারায় ভিজুক আবার শুষ্ক অভিমান। জালনা জুড়ে জলের ছোঁয়া, স্মৃতির চেনা টান। তোমার শহর কি বৃষ্টি জলে করছে আজ স্নান? বুকের মাঝে বেহাগ সুরে একলা মেঘের ডাক। আজকের এই মেঘলা দিন ভালোবাসাই থাক। জানো, মেঘ যেমন ভারী হয়ে একসময় বৃষ্টি হয়ে ঝরে পড়ে, জীবনও তেমনি কষ্টের বোঝায় কখনো ভেঙে পড়ে। কিন্তু বৃষ্টির পর যেমন প্রকৃতি নতুন করে প্রাণ পায়, তেমনি কষ্টের পরেই জীবনে নতুন সম্ভাবনার আলো জ্বলে ওঠে। তাই তো বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন প্রকৃতির জমে থাকে কান্না। আর সেই কান্নার পরেই ফোটে সবুজ পাতার এক চিলতে হাসি। জীবনটাও তো ঠিক এমনই, একটু কান্না আর অনেকটা হাসির একটা সুন্দর কোলাজ। জীবনটা কেবল ঝড় থেমে যাওয়ার অপেক্ষা নয়, বরং বৃষ্টির মাঝে ছাতা ছাড়া ভিজতে পারা।